হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও দেখা হচ্ছে যে এপিসোড 1 এর পরে আমরা চলে এসেছি এপিসোড 2-তে। এপিসোড 1-এ আমরা মেট্রো রেলে ভ্রমণ করে আমরা উত্তরে চলে এসেছি। এখন আমরা ট্রেন স্টেশন থেকে আমরা নেমে এপিসোড 2-তে আমরা কোথায় যাচ্ছি? ঠিক ধরেছেন, আমরা দিয়াবাড়িতে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমরা এখন দিয়াবাড়িতে চলে এসেছি। এখন দিয়াবাড়ির জায়গাটি অনেক সুন্দর লাগছে। চারদিকের গাছও অনেক সুন্দর, তার পাশে একটি লেক আছে। আর এই জায়গাটি মনে হচ্ছে গ্রাম। আমরা গ্রামে এসেছি কোনো একটি। অনেক সুন্দর এই জায়গাটি, আমি পুরো অবাক হয়ে গেছি। ফ্রেন্ডস, এখানে অনেকগুলো স্টল রয়েছে ফুচকা চটপটি। আর বাবু ভাই আমাদেরকে ফুচকা চটপটি খাওয়াইতে চাচ্ছিল, বাট আমরা ফুচকা চটপটি খাইতে ইচ্ছে করছিল না, আমাদের ঘুরতে ইচ্ছে করছিল। ফ্রেন্ডস, আমরা ঘোরাঘুরি করে আমরা আবার চলে এসেছি টিকিট কাটাতে। আমরা এখন বাসায় চলে যাব। সো এপিসোড 1-এ আপনাদেরকে বলেছিলাম যে এপিসোড 2-তে আমি টিকিট কাটা দেখাবো। সো এখন চলে আসলাম টিকিট কাটাতে, কীভাবে টিকিট কাটাতে হয়। সো ফ্রেন্ডস, এখানে টিভি স্ক্রিন রয়েছে। এই টিভিতে এখানে আপনি কোথায় যাবেন, কয়জন যাবে এবং কত টাকা লাগবে টিকিটের জন্য, এসব সব আপনার ইনফরমেশন দিতে হয়। সো ফ্রেন্ডস, আমি এখন বুথে টাকা দিয়ে আমাদের জন্য টিকিট নিয়েছি। সো ফ্রেন্ডস, এখানে একটি ঝামেলা হয়েছিল। মাথায় দেওয়ার জন্য ফুলগুলো আমার বোনেরা যে কিনেছিল সেসব নিয়ে যেতে দিবে না, সেজন্য আপু চুপি করে ব্যাগের মধ্যে ভালোভাবে ঢুকিয়ে রেখেছিল যেন সিকিউরিটি গার্ড যেন না বুঝতে পারে। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সো ফ্রেন্ডস, আবার মেট্রো রেলে উঠে আমরা এখন টিপু নানার বাসায় চলে যাচ্ছি। তার আগে আমাদের বেশ ক্ষুধা লেগেছিল, তাই বাবু ভাই আমাদেরকে একটি রেস্টুরেন্টে নিয়ে খাওয়ালো। খাবারগুলো বেশ মজা ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করে আমরা এখন টিপু নানার বাসায় চলে যাব। সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছুই শেষ। আমরা এখন বাসায় চলে যাব। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ, বিদায়।